টিনের চালু দে ভিডিও করো আমরা টিনের তো চালু দেখ তাও কাছে তাল পারি কাছে উঠে এই দেন আমরা এই যে এখন টিনের চালে আছি আমরা টিনের চাল থেকে এখন এই যে তাল সংগ্রহ করে পেরে খাচ্ছি পেরে খাচ্ছি মধু এই যে আমি খুলতেছি এই যে খুলে ফেলছি ছুরিটা দাও এই তুই পড়বি ভাই ছুরিটা দাও ওই বাবু হ্যাঁ বাইরে আমার তো ডর লাগতেছে ওদিক ফিরে নেবো এলো কেমনে এমনি হ্যাঁ হ্যাঁ বইলো উপরে এনে বইলো